କହୁଛୁ ମୁଁ ଆଜି ଯାଏ ଜାଣିପାରୁନି, ଟଙ୍କା ଢେର ନଉଛୁ ଯେ କୋଉ ବାଟରେ ଲଗଉଛୁ ମୁଁ ଜାଣିପାରୁନି ଆଜି ଯାଏ କୋଉ ବାଟରେ କହୁନୁ। ଘର ଭୋଜି ଦେଲେ କଣ ଲାଭ ଅଛି? ପଇସାକୁ ନେ, ପୁରସ୍କାର ପଇସା ଅଲଗା ରଖ। ତୋ ବୟସର ବାହକ କେହି ଏତେ ଟଙ୍କା ରୋଜଗାର କରୁନାହାନ୍ତି। ତମ ଗାଁରେ ଯିଏ ପାଠ ପଢ଼ିପାରୁନି ଗରିବ ପିଲା ତାକୁ ଦେ, ଯାହାର ରୋଗ ହେଇଛି ତା ବିଚାରେ ଖର୍ଚ୍ଚ କର, ଯିଏ ଖାଇବାକୁ ପାଉନି ତା ବିଚାରେ ଖର୍ଚ୍ଚ କର। ଇଏ ପଇସାକୁ ଏଇ ମନ୍ତ୍ରରେ ନେଇ ଚିନ୍ତା କର, ଦୁନିଆର ତଣେ ବିଶ୍ୱକର୍ତ୍ତା ତତେ ବଡ଼ ଲୋକ କରିବ। ହଁ ବିଶ୍ୱ ତୁ ବିଶ୍ୱଜିତ, ବିଶ୍ୱଜିତ ନାଁକୁ ସାର୍ଥକ କରିବା ପାଇଁ ଇଏ ଟଙ୍କା ମୋଟେ ଖର୍ଚ୍ଚ କରିବୁନି, ତୋ ବାପାକୁ ଦବୁନି, ତୋ ବୋଉକୁ ଦବୁନି, ତମ ଗାଁରେ ପାଠ ପଢି ନ ପାରୁଥିବା ଗରିବ ପିଲାକୁ ଦବୁ। ପଇସା ଏଇ ବାଟରେ ଖର୍ଚ୍ଚ କର, ଆଜି ତୁ ଏଇ ଚିନ୍ତାରେ ରହ। କୁନା କହିବାର ଉଦ୍ଦେଶ୍ୟ, ନାରୀ ଚାରି ଜାଗାରେ ସିନ୍ଦୁର ଲଗେଇଲା, ପଚାରିଲେ ପୁରୁଷ କେତେ ଜାଗାରେ ସିନ୍ଦୁର ଲଗେଇବ? ପୁରୁଷ ଯୋଡ଼ା ଜାଗାରେ ସିନ୍ଦୁର ଲଗେଇବ, ପୁଣି ସମସ୍ତେ ଯୋଡ଼ା ଜାଗାରେ ନୁହଁ, ସମସ୍ତେ ଗୋଟା ଜାଗାରେ ସିନ୍ଦୁର ଲଗେଇ ପାରିବେ। ଯୋଉ ସିନ୍ଦୁରଟା ନାଁ କହିଲି ଭକ୍ତି ସିନ୍ଦୁର, କଣ୍ଠରେ ଲଗେଇବେ। ନାରୀ ଯାହାକୁ ସ୍ମରଣ କଲା ପୁରୁଷ ସେଇଆକୁ ସ୍ମରଣ କରିବ। ଭାଷା ସିଂହାସନୀ ମା ସରସ୍ୱତୀ, ପୁରୁଷ କଣ୍ଠରେ ବି ରହୁ ଯେ ମତେ ଏମିତି କଥା କହିବା ଶିଖା, ଜୁହାଗ୍ରେ ବସତେ ଲକ୍ଷ୍ମୀ, ଜୁହାଗ୍ରେ ମିତ୍ର ବାନ୍ଧବା, ଜୁହାଗ୍ରେ ବନ୍ଧନମ ଯୋଗ, ଜୁହାଗ୍ରେ ମରଣମ ଧ୍ରୁବ। ସାର୍ ମଣିଷ ପିଲାଟିଏ ସଭା ପଛରେ ଚାଲି ଶିଖେ, କିନ୍ତୁ ବାଛୁରୀ ପିଲାଟିଏ ଜନ୍ମ ହଉ ହଉ ଚାଲି ଶିଖିଥାଏ, ସେ ଡେଇଁବ କୁଦିବ। ମଣିଷ ପିଲାଟିଏ ଚାଲି ଭଲ ଭାବରେ ଶିଖିବା ପାଇଁ ତାକୁ 3-4 ବର୍ଷ ଦରକାର, ଭଲ ଭାବରେ କଥା କହିବା ପାଇଁ 4-5 ବର୍ଷ ଦରକାର। ତାର ଉଦ୍ଦେଶ୍ୟ ମହତ୍ଵ ଦର୍ଶନ ତତ୍ତ୍ୱ ହଉଛି ଏଇଆ। ରେ ମଣିଷ, ଜଗତ ଦଣ୍ଡରେ ଦାଣ୍ଡରେ ଚାଲିବା ଏତେ ସହଜ ହେଇପାରେ, କିନ୍ତୁ ଜୀବନ ଯଜ୍ଞରେ ଜୀବନ ପଥରେ ଚାଲିବା ଏତେ ସହଜ ନୁହେଁ। ଜୀବନ ପଥରେ ଚାଲିବା ଶିଖ, କଣ୍ଟକିତ ବାଟରେ ଯା ନା, ଅର୍ଥ ଭୁଲ ବାଟରେ ଯା ନା, ଭୁଲ ବାଟ ଯାହା ଭୁଲ ରାସ୍ତା ଯାହା ଏ କଥା କର ନା, ଆଉ କଥା ଭୁଲ କଥା କହ ନା। ଆଜ୍ଞା ଏଇ କଥା ଅଛି, ଆପଣମାନେ କହିଲେ ଖଣ୍ଡା ଉଠିଥିବ ଆପଣଙ୍କ ବେକକୁ ତଳେ ପଡ଼ିବ, କିନ୍ତୁ ଏମିତିଆ କଥା ଅଛି ଖଣ୍ଡା ପାଖରେ ନଥିବ ଲୋକ ଘରୁ ଦୌଡ଼ିକି ଯାଇ ଖଣ୍ଡା ଆଣିକି ଛୋଟରେ ଆଣିବେ। ହଁ କି ନା? ତେଣୁ ପୁରୁଷ ଚିନ୍ତା କରୁ ମା ଭଗବତୀ ସରସ୍ୱତୀଙ୍କୁ, ମା ମତେ କଥା କହିବା ଶିଖା, ମୋ ଜୀବନରେ କଥା ଦ୍ଵାରା ଯେମିତି କାହା ମନରେ ଆଘାତ ନାଚୁ। ଜଣେ ଜଣେ ଲୋକ ଅଛନ୍ତି କହନ୍ତି ମୁଁ ମୁହଁ ଉପରେ ବାଡ଼େଇକି ସତ କହେ, ଆରେ ବେଦ ବାକ୍ୟ ମନା କରିଛି, ସତ୍ୟମ ବ୍ରୁୟାତ ପ୍ରିୟମ ବ୍ରୁୟାତ ମା ବ୍ରୁୟାତ ସତ୍ୟମ ପ୍ରିୟମ। ଜୀବନରେ ସତ୍ୟ କୁହ, ପ୍ରିୟ କଥା କୁହ, କିନ୍ତୁ ଅପ୍ରିୟ ସତ ହେଲେ ତାକୁ କୁହ ନିରବ ରୁହ, ଚିନ୍ତା କରନ୍ତୁ ଆଜ୍ଞା। ତେଣୁ ପୁରୁଷ ଏ ଜାଗାରେ ମାରିବ। ଆଉ ଗୋଟାଏ ସିନ୍ଦୁର ମୁଁ ଟିକିଏ ପୂର୍ବରୁ କହୁଥିଲି, କହିଲା ଯାହା ଲଲା ତଳେ ଅଛି ସିନ୍ଦୁର ରଗାର, ସହିତ ପ୍ରକୃତରେ ଯେ ଇନ୍ଦ୍ରଜିତ ବୀର। ଲକ୍ଷ୍ମଣକୁ ଚେତେଇ ଦଉଛି ବିଭୀଷଣ, ଯାହା ଲଲାଟରେ ସିନ୍ଦୁର ରଗାର ଅଛି, ସିଏ ହଉଛି ପ୍ରକୃତ ବୀର ଇନ୍ଦ୍ରଜିତ ଜ୍ଞାନୀ ମଣ୍ଡଳୀ କ୍ଷତ୍ରିୟ ପୁଅ, ତା ଲଲାଟରେ ସିନ୍ଦୁରର ଗାର ମାରେ। ହଁ କି ନା? କ୍ଷତ୍ରିୟ ବୀର ପୁଅ, ମା ଦୁର୍ଗାଙ୍କର ଉପାସନା, ଖଣ୍ଡା ପୂଜା ହୁଏ ଦଶହରାରେ, ମା ଦୁର୍ଗାଙ୍କୁ ଚିନ୍ତା କରି ଦୁର୍ଗତି ନାଶିନୀ ଦୁର୍ଗା ସାରା ଜଗତକୁ ରକ୍ଷା କରିବା ପାଇଁ, ସିଏ କ୍ଷତ୍ରିୟ ପିଲା ଲଲାଟରେ ସିନ୍ଦୁର ଟୀକା ଲଗେଇବ। ବିଭୀଷଣ ଇଏ ଇନ୍ଦ୍ରଜିତକୁ ତା ସ୍ତ୍ରୀ ପ୍ରମିଳା ବା ପରମିଳା ବା ସୁଲୋଚନା ବେଶ କରେଇଥିଲା କବି ବୈଷ୍ଣବ ପାଣି, ଥାକେ ଯେ 50 କବି ନ ଆସିଲେ ପାଲା, କହିଲେ ଶିରେ ଶିର ସ୍ତ୍ରାଣ କଲା ମଣ୍ଡନ, କପାଳରେ ଦେଲା ରକ୍ତ ଚନ୍ଦନ। ର ସିନ୍ଦୁର ଯଦି ନ ଲଗେଇ ପାରିବ, ବୀର ଲଗେଇବ ରକ୍ତ ଚନ୍ଦନ, ନାଲି ଚନ୍ଦନ ରକ୍ତ ଚନ୍ଦନ, ବ୍ରାହ୍ମଣ ଲଗେଇବ ଧଳା ଚନ୍ଦନ, ମୁଁ ଲଗେଇଛି, କିନ୍ତୁ କ୍ଷତ୍ରିୟ ଲଗେଇବ ନାଲି ଚନ୍ଦନ ରକ୍ତ ଚନ୍ଦନ, ନହେଲେ ସିନ୍ଦୁର ରଗାର, ଚିନ୍ତା କରନ୍ତୁ। ତେଣୁ କପାଳରେ ଦେଲା ରକ୍ତ ଚନ୍ଦନ, ଢାଲ ନାରାଜ। ତେଣୁ କ୍ଷତ୍ରିୟ ହଉଛି କଣ?
রক্ত চন্দন নীল সিন্দুর অবস্থা করে বাস এ বিরাগিয়া ললত শূন্য অবস্থা কিছু নেই কাহারি না সিন্দুর লাগাউছে না চন্দন লাগাউছে চারি জাতির পুরুষ বি আজ্ঞা চন্দন লাগাই পারিবে ব্রাহ্মণ চ উদ্ধ্রপুণ্ড ব্রাহ্মণ উদ্ধ্রপুণ্ড লাগাইব সিধা চন্দন লাগাইব ক্ষত্রিয় উর্ধ্বরক্ত চন্দন লাগাইব বৈশ্য টোপা লগাইবে শূদ্র টোপা লগাইবে চন্দনর বি জাতি জনা পড়ুছিলা সেতবেলে মাড়ি পকাইবে সমস্তে আজ্ঞা বেক খালি রহবনি মুন্ডরে চন্দন রহব মুন্ড খালি রহবনি কিন্তু আজির মানুষ মানুছি এ তো কলিযুগর মানুষ মহাপুরুষ অচ্যুত কহিলে কলে বেকরে নথিব মাড় বেকরে নথিব পাপরে হেবে নির্মু পাপরে হেবে নির্মু ইয়ে বেশ কাহার আপন মানে জনে মুসলমান ভাইকে পচারন্তু তাকু কইবে ধোতি পঞ্জাবি পিন্ধি মুন্ডরে চন্দন লগাই বেকরে মাড়ি পকাই তো আসিলু হব কিন্তু আমে তাঙ্ক বেশকু কাঁকি আপনছে মহাপুরুষ অচ্যুত কইলে বেকরে মাড় নাই মুন্ডরে চন্দন নাই লুঙ্গি পিন্ধা বেশ ইয়ে বেশ কাহার না হইবে পঠাণ বেশ মালিকা পালারে সবু রহিলে পালা হইবে পঠাণ ইয়ে থকু অচ্যুত করি বাকি সবে পাপরে হইবে সবে পাপরে হইবে ধীরা বড় কৌতুকি বসে শুনিব দেই মন যা চারি কথা নাই হইব আলোচন বসি শুণুথিবে আজি ম পণ্ডিত জন আপনকু দা করিবে সত্যনারায়ণ ছুঙ্ক অলগা মুঁ বা এই মাটিরু ছুঙ্ক শিখিছি মতে মো গুরু কহতি যদি সবু পদরে যে গায়ক চৌদ খেলে দেই পারিবনি সে গায়ক নুহ আজ্ঞা যে সবু গীতরে চৌদ খেলে দেই পারিব এমিতি অছন্তি আজ্ঞা মো স্বামী ভাই কোন চৌদ খেলে গীতরে দেই পারিব কি হব বাঙ্কা বলা হব ব্যস্ত নাই প্রাণধন জাগা ন আসিলে আজ্ঞা লগাই দিলে কোন হব সিন্দুরটা মুন্ড জাগা ন আসিকি যদি ওঠেরে মারদবা ওঠ জাগারে লগাই দেলে সিন্দুর কোন ভালো হব তেমন বাঙ্কা ধাস চৌপতি মু তো তাকে ইউটিউবরে ছড়া হয়ে যাইছি আপন তো তাকে দেখিছন্তি শুনিছন্তি মোর অনেক জাগারে বাঙ্কা দাস চৌপতি আউ অনেক অছি বোলা হব ব্যস্ত কোন ভাই বেশ বোলা হব কিন্তু এতিকি আজ্ঞা খুশি লাগে ওড়িশা মাটি বাঙ্কা দাসকু ভুলিনি বাঙ্কা পালা গাই যাই বেশ পালারে বাঙ্কার অঠর বাটি সম্পত্তি শেষ আপনক অঞ্চল নুহ সারা ওড়িশারে যে অঞ্চলক পালা গাই গলে লোকমানে অনুরোধ করতে বাঙ্কা দাসর চৌপতি পদে বল হব মু সেতবেলে ছাতি মোর গর্বরে ফুটি ফুটে যে আম মাটির কবি হচ্ছেন বাঙ্ক দাস আম অঞ্চল খণ্ডপুরী জেলার কবি হচ্ছেন বাঙ্কা দাস তে বাবু যে অতীতর কথা যে পালারে নাই বাঙ্কা সে পালা হচ্ছে ফাঙ্কা তেমন আপন মানুষ মু ধন্যবাদ দৌছি মুখ্যতঃ আপনার যে আপনার মতো কালিঠু মনে পকাই দেছেন বাঙ্কা দাস চৌপতি বলবাই মু নিশ্চিত বলিবি ব্যস্ত হুঁতুনি পঞ্চম ইয়ে কোণ সেটা গীতটা আমি বলছিলে প্রাণধন হে কোদিন গোটে বোলা হব নিশ্চিত না আর কেন বোলে র কথাটা কোটি লা কুনা তেমন সিন্দুর কোটি লগাতে আপনার কহিলেন পুরুষ মু কহিলি চন্দন সিন্দুর দুইটা জাগ কহিদি তেমন কুনারে আউ কোণ সিন্দুরে নবি না আজিকালি নারী আজ্ঞা সিন্দুর পিন্ধু সিন্দুর আজ্ঞা ডেঞ্জর সিগনাল যেতক নালিবতী আজ্ঞা ট্রেন লাইনরে দেখিবে নালিবতী ইলেকট্রিওয়ালা দেবে নালিবতী নালি পতাকা তা কারণ নালি হচ্ছে বিপদ সংকেত সিন্দুর নালি রঙর নারী লগা এইপাই সে জগতকে শিক্ষা দিয়ে রে মানুষ মু হচ্ছে ডেঞ্জর সিগনাল মু বিপদর প্রতীক মতে পরপুরুষ মানে কে চাহো না চাহো না চাহো না রে যে মতে চাহিব যে মরিব জগতরে পর নারী কি চাহিকি কে বঞ্চি না আজ্ঞা অল্প মানে মরিয়ে যেতে বড় বীর হও যেতে বড় লোক হও পর নারী কি চাহিলে পাপ দৃষ্টিরে সে মরিবে রে মনীষ
ইলেকট্রি যেতে মঙ্গল করু ডেঞ্জার সিগন্যাল তাকু ঠিক রে ব্যবহার নকলে মার দব ট্রেন পাখের ঠিক রে প্রচল প্রচল নকলে সে মার দব মু হচ্ছি ডেঞ্জার সিগন্যাল বিপদর প্রতীক হ্যাঁ তেনু মতে পাপা দৃষ্টি রে চাইলে মরিব অহল্যা হর নাম সুরাস্য শরীর ধৃতুয়া সহস্র ভগ বৈকুণ্ঠাদীপ শৈল মূর্তি মহতি বৃন্দাবতী ধর্ষণী বৈদ্যী হরনন্দ সাহস্য বর্তন রোমা হর বালি নাম মাসদান্তির মনরা পরস্ত্রী হরণে ত্রায়তে উপিক্ষম অহল্যাকু হরণ কলে দেবরাজ ইন্দ্র করোনারে আগিয়া দেবরাজ ইন্দ্রঙ্কর অবস্থা হেলা কোন স্যার দেবরাজ ইন্দ্র দেখিবাকু সুন্দর না সুন্দর সুন্দর মোটে নুহ তাঙ্কটু অসুন্দরী আগে নাই সে আগরু সুন্দর থিলে যৌদিন পরনারী অহল্যাকু হরণ করিবার প্রয়াস কলে গৌতম অভিশাপ দেলে যৌ জনিলাল সারে তু মো পত্নীকে হরণ কলু গুরু পত্নী ব্রাহ্মণ কন্যাকু হরণ কলু মু অভিশাপ দৌচি তো শরীর যাক সেই জনি হই আউরে ইন্দ্রঙ্ক শরীরে হজারটা জনি হইলা সারে বাহার বাহারি পারিবে লাজ মারিলা হজারে বর্ষ পদ্মনাড়ে লুচিলে ভগবান নারায়ণঙ্কর কৃপারু সে হজারটা জনি হজারটা আখি হেলা ইন্দ্রঙ্কর সেই দিনর গোটা না হেলা সহস্রাক্ষ আপনক মুহরে জোড়িয়া আখি অছি সুন্দর যে যেড়ে সুন্দর মানিষ হইতাউ তা মুহরে যদি তিনটা আখি হব হলে ইন্দ্রঙ্কর শরীরে আজ্ঞা হজার আখি জান হো পরি ভাবরে দেবরাজ হইলে সুন্দরপণ রহিলা সুন্দরপণ তেনু দেবরাজ ইন্দ্রঙ্কর সুন্দরপণ হজিগলা হজার আখি হেলা পরনারীকে হরণ করি অহল্যা হরণে সুরক্ষা শরীর ধৃত্বা সহস্র ভগ বৈকুণ্ঠাদীপ মহাপ্রভু জগৎকর্তা নারায়ণ পরনারী বৃন্দাবতীকে হরণ কলে আজ্ঞা শালগ্রাম হইকি খটুলিরে গড়ুছন্তি ক্ষমা মিলিলা নারায়ণ বি নিজকু রক্ষা করি পারিলেনি বিঞ্চবাহু লঙ্কাধীশ রাবণ বৈদেহী সীতাঙ্কু হরণ কলা ছপন গণ্ডা যুগকু বর মাগি আসিছিলা চৌদ গণ্ডা যুগরে মলা আউ এড় বড় বীর বাড়ি পরনারীকে হরণ কলা রোমাকু হরণ কলা এড় বড় বীর মলা তেনু পরনারীকে হরণ কলে কেহি ক্ষমা পাইপারিবে নারীর সিন্দুর চেতেই দৌচি রে মনীষ তু সবু কর যদি মতে চাহিবু মো পাদকু চাহা যদি মুহকু চাহিবু বিপদ বলি গ্রহণ কর পাপ চিন্তা কর না বিশ্ব ভুচুড়ি পড়িব কিন্তু আজ্ঞা আজি নারী এই অবস্থার অছি তো আউ সিন্দুর লগাউছি আউ মুন্ডে ওঢণা দৌচি কলা কণ বিপ্লবী কবি জেমস বন্ড আন্তোনি র স্বাই ভাই পাঢ়ি আউচি এয়া হুতা র হুতা সঙ্গে পালা গাইলে পাঢ়ি হুতা হই যায় স্বাইঁ সাঙ্গে পালা গাইলে পাঢ়ি স্বাইঁ হয়ে যায় ননস্টপ তুমি গপিব মু ননস্টপ গপিবি আউ সোনা দাস সাঙ্গে পালা গাইলে পাঢ়ি সোনা দাস হয়ে যায় তুমি কিন্তু পাঢ়ি ভরিয়া পালা কেহি মিশাই পার না দিয়া তিনি জন যাক মিশাই পার না আমি চারটা স্তম্ভ র হর হর কুনা কোন কহুতিলি মু কোন আগে আগে আউ কপি কপি কোন কোন কৌতিলি কোন কবি হ্যাঁ বিপ্লবী কবি জেমস বন্ড আন্তোনি হ্যাঁ কোন কইলে কলে পোশাক পিন্ধারে এমিতি শ্রদ্ধা পোশাক পিন্ধারে এমিতি শ্রদ্ধা আজিকালি নারী এমিতি পোশাক পিন্ধিলা ছাতি পেট অধা অধা দেখা যাচ্ছে পোশাক পুণি চাই এমিতি তুও কিছ ঝিও হুয়ে নাহি বাই ভাই মোর জটায়ু কথা আলোচনা করছি জটায়ু ওটা শ্রেষ্ঠ ইয়ে পক্ষী এ কথা নিশ্চিত কথা পচা মাংস কিয়া জটায়ু নারী কি সম্মান দেলা কথা ঠিক কথা কিন্তু আজ্ঞা নারী যদি তা জায়গার ন রহিব বাট বাউলা হই যাবে নারীর বেশ হচ্ছে সবুঠু বড় কথা সার যদি নারী অধা পেট অধা ছাতি দেখা যাউথিব পুয় কি ঝিও জনা পড়ু নথিব অর্ধ নগ্ন পোশাক পরিধান করুথিব সেদিন যদি সীতা সেমিতিয়া পোশাক পিন্ধিতান্তে জটাই মোটে তাঙ্কু রোকি নথান্তা কহিবার উদ্দেশ্য জ্ঞানী মণ্ডলী নারীর সবুঠু বড় কথা হচ্ছে তার পোশাক ঠাকুর অনুকূল চন্দ্র কহিলে কোরে মা মোর
তোমার সেবা তোমার চালিবা তোমার চিন্তা তোমার কহিবা পুরুষ জনসাধারণ মানক মধ্যে যেপরি এপরি গোটিয়ে ভাবর সৃষ্টি করু যেউতিরে সেমানে সসাব্রমী ভক্তি গত গত চিত্তরে মা মোর জননী মোর কই বুদ্ধ হুয়ন্তু তৃপ্ত হুয়ন্তু কৃতার্থ হুয়ন্তু তেবেই তুমি নারী তেবেই তুমি সতী নারীর বেশ পোশাক আজ্ঞা এমিতি হওয়া দরকার গোটায় পুরুষ দেখিলে তুমি তা মনরে ভাবান্তর সৃষ্টি হব ইয়ে মোর মা ইয়ে মোর ভৌণী আউ অর্ধনগ্ন পোশাক পরিধান কলে আজ্ঞা বাবাজির মন তো বাউলা হব আউ সাধারণ লোক কথা কহিবা কোন আজির নারী পিন্ধিলে কলা পোশাক পুড়ি চাই এমিতি তিয়ারি অনেক কথা ভিতর অছি সেদিন আজ্ঞা বিল্লু মঙ্গল বজ্র শপথ নেলা মু আউ বেশি আচক্ত হবিনি স্ত্রৈণ হবিনি বাবাজি হই পড়াইবি আজ্ঞা বাবাজি হইকি যাওতিবা বিল্লু মঙ্গল বাটরে দেখিলা সাধব ঘরর বহু স্নান করিছি অর্ধ ইয়ে আদ্র বস্ত্রটা পরিধান করিছি সেই বাট দেই আউছি রে কেমিতি পোশাক পিন্ধিছি জনে কবি বহিনা অম্বিকা বিলাস কবি ব্রজনাথ বড়জেনা গোটা পদ কহিলে কলে অছি নরমা আউ বর্ণ বলি সহু আরে বর্ণ বলি আরে তার বেশটা পিন্ধিছি কেমিতিয়া অচির্ণ রোমাড়ি আড়ি মাড়ি কালি বর্ণ বড়ি দড়ি স্যার কেমিতিয়া পদ দেখন্তু খালি লর বারম্বার প্রয়োগ অর্ক সুতা ধারা কিছে হেম ধরা পরে বহি তোরা অসিত ফণি নাভি বিড়ু অতি উচ্চ কুচ অচল কুচে কি চলুচি ধীর গতি আদ্র বস্ত্রটা পিন্ধিছি দেহরে এমিতি জড়ি যাইছি যে তা নাভি প্রদেশর রোমাবলি গুড়াক বাহারকু দেখা যাচ্ছি তা কুচ গুড়াক পরিষ্কার ভাবে বাহার কবি কলে ইয়ে কুচ নুহ নাভি প্রদেশর রোমাবলি নুহ ইয়ে কোণ সুবর্ণময় পৃথিবী উপরে ইয়ে কোণ গোটা কলা নাগুণী নাভি রূপক গর্তরু বাহারি কুচ রূপক পর্বতকু ধীরে ধীরে গতি করুছি কি রে স্যার এ চিন্তা যেতবে আসবো ইয়ে বেশরে রহব মা চিন্তা করবো কেতবে পুঁ চিন্তা কলা না সাপ বঙ্কা রোমাবলি সিধা সাপ সিধা উঠি পারবনি তেমনি কিয়ে অশীত ফণি নাবি বেড়ু বাহারি নুহ ইয়ে কোণ অর্ক সুতা ধারা কিছে হেম ধরা পরে বহি ইয়ে সুবর্ণময় পৃথিবী উপরে কোণ যমুনা নদীটা বঙ্কা বঙ্কা হয়ে বহি যাচ্ছি কি রে কলা এ প্রকার বেশবাস বিল্লু মঙ্গল দেখিলা বাউলা হেলা পৌঁছিলা আজ্ঞা সাধব ঘরে সত্য করাইলা স্বামী কি আজি রাতি কো ভাই তম স্ত্রী কি মু সন্ধ্যা সঙ্গিন করিবি দুনিয়ারে কো পুরুষ আছি আজ্ঞা এ কথা করিব আম পাখুকু আসিলা আমি সেইটি আজ্ঞা যেড়ে দুর্বল পুরুষ হউ
ताकु बाड़े की मारदबा गां लोक को लगे साधव कोला मु ठीक अछि मो स्त्री ठीक पळिबे कोन कोंदो ये सागुणा जटायु सागुणा।